মেঘবালিকার উত্তর। আমি যখন ছোট ছিলাম ভেসে বেড়াতাম হাওয়ার দলে। একদিন এক পুচকে ছেলে চুপচাপ বসে মেঘের তলে। সে আমায় জিজ্ঞেস করে, তোর নাম কি বলতো একবার। আমি হেসে বলেছিলাম, নামের চেয়ে গল্প বড়, নাম তো শুধুই দরবার। তুমি বলেছিলে লিখবে আমায় নতুন করে, একেবারে নতুন। আমি রেগে বলেছিলাম তখন, সব গল্পই তো পুরনো, ভাঙা ঘুণে ধরা পুরাণ। তুমি বলেছিলে, শোনো না রাজা রানীর কথা, শোনো আমার ভুলে ভরা অপূর্ণ থাকা ব্যথা। আমি বলেছিলাম, বেশ, লিখতে হলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি। তারপর কবে যে আমি মেঘ থেকে বৃষ্টিতে বদলে গেলাম নিজেও ঠিক বুঝিনি। নাম হারিয়ে অন্য নাম পেলাম। তুমি যখন আমায় খুঁজলে শৈশবের সেই মেঘের মাঠে, আমি তখন ব্যস্ত ছিলাম নদী খাল ফসল খেতে। তাই বলেছিলাম আমার মনে নেই, মিথ্যে নয়। বৃষ্টি হলে স্মৃতি ঝরে যায় আপনা হতেই। তুমি বলেছিলে, লেখার কথা বলেছিলে তুমি। আমি বললাম, থাকলে দাও জলে ভাসিয়ে দিই। কারণ লেখা ভাসলে তবেই পৌঁছায় গভীর কোথাও। সব লেখা হাতে রাখলে বৃষ্টি নামতে চায় না কোথাও। আমি তোমায় ভিজিয়ে দিয়ে চলে গিয়েছিলাম দূরে, কিন্তু জানো কি, আমি থেমে থেমে তাকিয়েছিলাম ফিরে। তুমি ভাবনি হয়তো, কিন্তু প্রতিটা বর্ষায় যে বৃষ্টি তোমার পাশে এসে বলে, ফিরে যাও লেখো আবার, সে আমি। তুমি যখন বনে গেলে কাগজ কলম সঙ্গী করে, আমি তখন পাতায় পাতায় বৃষ্টি হয়ে বসেছিলাম চুপটি করে। তুমি ভেবেছিলে এক পৃথিবী লিখবে, আমি চেয়েছিলাম তুমি লিখতে লিখতেই হয়ে ওঠো সেই এক পৃথিবী। খাতা শেষ না হওয়াটা কোনো ব্যর্থতা নয় কবি। আজ তুমি যে ঝর্ণা দেখছো, যেখানে কেউ যায়নি আগে, সেই দেশটা আমি লুকিয়ে রেখেছিলাম তোমার না হাল ছাড়ার ভাগে। সোনায় মোরা যে মেয়ে ঘড়িনি ছুটে বেড়ায় ওই পারে, সে আমি নই, সে তোমার বিশ্বাস যা কখনো হারে না হারতে। আমি বৃষ্টি হয়েছি বলে মেঘ হতে ভুলে যাইনি কবি। তোমার গল্পের ভেতরেই আছি, আমি কোথাও যাইনি।